আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবারও চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আসুন শুরু করি ভিডিওটি। আমাদের পাখি ব্যবসায়ী পাখি কাস্টমারের সাথে দর কষাকষি করতেছে, আপনারা আমার ভিডিওতে দেখতে পাচ্ছেন। ইনি হলো আমাদের এলাকার বিশিষ্ট পাখি ব্যবসায়ী, নাম মুস্তফা। সবাই ওনাকে হুজুর নামে চিনে, কিন্তু উনি বিক্রি করার জন্য দাম কষাকষি করতেছে, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন আমার। এর মধ্যে চলে আসে আরেক পাখি ব্যবসায়ী রিফাত। বাজারে ঘুরতে ঘুরতে দেখা পড়ে আরেক বিশিষ্ট পাখি ব্যবসায়ী মনির হোসেনের সাথে।